নমস্কার বন্ধুরা, কোয়েলস কিচেনের আরও একটি নতুন পর্বে নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে মাছের ডিমের বড়া রেসিপি শেয়ার করব। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে আমি তোমাদের তৈরি করে দেখাবো। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ট্রাই করে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার সাথে থেকো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই রেসিপি তৈরি করতে আমি যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো হলো, এখানে আমি রুই মাছের ডিম দিয়ে রেসিপিটা তৈরি করব, তাই 100 গ্রাম রুই মাছের ডিম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। 3 টেবিল চামচ বেসন রাখা আছে, 1.5 টেবিল চামচ চালের গুঁড়ো রাখা আছে, 1 টেবিল চামচ সুজি রাখা আছে, 2টো কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা আছে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, 2.5 টেবিল চামচ ধনেপাতা কুচিয়ে রাখা আছে। আর আমার লাগবে স্বাদ মতো নুন, সাদা তেল আর রসুন কুচি। এখানে আমি 4-5 কোয়া রসুন ব্যবহার করব। এই রেসিপি তৈরি করতে আমি কি উপকরণ কতটা পরিমাণে ব্যবহার করছি সেগুলো আমি সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে আরও একবার দেখে নিও। এখানে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি। মাছের ডিমটাকে আমি সবার প্রথমে সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নেব, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছের ডিম। এরপর আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেসন। হলুদ গুঁড়োর কথা আমি বলতে ভুলে গেছিলাম, সামান্য পরিমাণে হাফ টিস্পুন মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব, তোমরা ওখান থেকে আরও একবার দেখে নিও। আর দিয়ে দিলাম আমি রসুন কুচো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। হাত দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নেব। এরপর আমি দিয়ে দিলাম সুজি। সুজি ব্যবহার করলে যে কোনো রকমের বড়াই খুব মুচমুচে তৈরি হয় এবং সেটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, তাই আমি এই রেসিপিতে সুজির ব্যবহার করলাম। সুজি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, সুজিটা আমি পুরোটাই ব্যবহার করেছি। এরপর আমি মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। প্যানে বেশ খানিকটা সাদা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে লো করে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি মাছের ডিমের বড়াগুলো ফ্রাই করে নেব। বড়াগুলোর এক পিঠ ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি খুন্তি দিয়ে বড়াগুলোকে আস্তে আস্তে উল্টে দিয়ে অন্য পিঠও ভালোভাবে ফ্রাই করে নেব। খুন্তি দিয়ে আস্তে আস্তে বড়াগুলোকে চেপে দিলাম, যার ফলে বড়ার ভেতরটা কাঁচা থাকবে না, খুব ভালোভাবে ফ্রাই হবে। মাছের ডিমের বড়াগুলো তৈরি হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে তেল ঝরিয়ে প্যান থেকে বড়াগুলো তুলে নিয়ে বাকি বড়াগুলো এইভাবে তৈরি করে নেব।
বাকি মাছের ডিমের বড়াগুলোও তৈরি হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে তেল ঝরিয়ে প্যান থেকে তুলে নিয়ে গরম গরম সার্ভ করে দেবো। রুই মাছের ডিমের বড়া আমি সার্ভ করে দিয়েছি। তোমাদের যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। তোমাদের মধ্যে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি এই রকম চটজলদি বিভিন্ন রকম সুস্বাদু বাঙালি খাবারের রেসিপি পেতে ইউটিউবে গিয়ে কোয়েলস কিচেন বাঙালির ভুরিভোজ চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা, আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো।